তাই ভূদেব বাবু আজকে বাংলা কবিতা শোনাবেন। নমস্কার, মঞ্চকে প্রণাম আর মঞ্চে উপস্থিত সব সাহিত্যিক প্রেমীদেরকেও আমার নমস্কার। বিশেষ নমস্কার কালীপদ দা এবং জয়ন্ত দাকে আমাকে এই সুযোগ দেওয়ার জন্য। আমার লেখা এই কবিতার শীর্ষক চলো সাথী পা মিলিয়ে আরো এগিয়ে যায়। তুমি তো সেই সঙ্গী যে বোঝে আমার অভিমানের ভাষা, না বলা কথা, চোখের চাউনি, মনের ভিতরে ছোট্ট এক আশা। তোমার কাছে পেয়েছি এক বন্ধু, যেখানে নিঃসংকোচে কথা বলা যায়। আমার মনের আকাশটা তোমার কাছে তুলে ধরা যায়। হতাশার কুয়াশা যখন মনে জমে যায়, হাত পা ছুড়ে একটু চেঁচিয়ে মনটা হালকা করা যায়। পরে এটার পরিণতি যাই হোক, বিনিময়ে তখনের মতো এক সহিষ্ণু ও সহনশীল শুনানি পাওয়া যায়। কষ্ট পেয়ে নষ্ট হয়ে যাওয়ার স্বপ্নগুলো শোনাবার জন্য তোমার সঙ্গ লাগে। যন্ত্রণার পরে স্বস্তি অনুভব করার জন্য তোমার আলিঙ্গনও লাগে। চলো সাথী পা মিলিয়ে আরো এগিয়ে যাই। আমি যদি হোঁচট খাই, জানি তুমি আমাকে সামলে নেবে। আমি যদি স্বীকৃতি পাই, তুমি এক নির্মল ও নির্ভার হাসির আঁচল ছড়িয়ে দেবে। তোমার ক্ষুদ্রতম যত্ন আমার পাহাড় সমান দুঃখকেও সুখে পরিণত করে। আবার তোমার সেই শুদ্ধতম মুচকি হাসি আমার প্রাণে পরিপূর্ণতা ভরে। তুমি রাগ করলে শূন্য হয়ে যায় হৃদয়, আমার চেপে ধরে তোমাকে হারানোর ভয়। তবে শেষ নিমেষে জানি, দিনের শেষে আমাদের একসঙ্গে পা মিলিয়ে পথ চলা হয়। চলো সাথী পা মিলিয়ে আরো এগিয়ে যায়। আরোপ, দোষারোপ, মান, অভিমান, তর্ক বিতর্ক সবই হয়েছে, আবারও হবে। তবে জানি, চুপ করে দুজনে পাশে বসলে সব শান্ত হয়েছে ও আবার হবে। শুধু চাই রাতে ঘুমাতে যাওয়ার আগে আমি যদি কখনো বলি, মনে বড় কষ্ট, তোমার কাছে আমি যেন শুনতে পাই, বলো না গো শুনছি আমি, ওটাই আমার প্রাপ্তি শ্রেষ্ঠ। তুমি তো আমার সেই চিরসঙ্গী, যার সঙ্গে আমি বিশ্বাস, যত্ন, সম্মান ও মানসিক শান্তি পাই। তবেই তো আমি তোমাকে বরাবর আঁকড়ে রাখতে চাই। চলো সাথী পা মিলিয়ে আরো এগিয়ে যাই। চলো সাথী পা মিলিয়ে আরো এগিয়ে যাই। ধন্যবাদ। ধন্যবাদ। একটা ছোট্ট ডিসক্লেমার আছে, ইংরেজিতেই পড়ছি। This narration is not under any prejudice or pressure. It's an auto-realization or peaceful surrender at the age of 60. Although I do not look like it, the audience says I look little more. ধন্যবাদ। ধন্যবাদ। রেখা নাথকে বলবো কিছু শোনানোর জন্য।